কাছে একটা ফোন আছে নোট 7, তো ডিসপ্লে বেসটা ভাঙা, তো আমরা ডিসপ্লে বেসটা কত সুন্দর ইজিভাবে চেঞ্জ করা যায় সেটাই এখন দেখাবো। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, all praises to Allah, all praises to Allah. Alhamdulillah alhamdulillah, all praises to Allah, all praises to Allah. দেখেন, তো দেখেন আলহামদুলিল্লাহ আমাদের কাজটা কত সুন্দর হয়েছে। তো ডিসপ্লের বেসটা কত সুন্দরভাবে চেঞ্জ করলাম। দেখেন ডিসপ্লে টাচ দুইটাই সঠিকভাবে কাজ করতেছে।